মায়ের ভালোবাসা কখনো অবহেলা করেন না, কারণ সেটাই হলো নিঃস্বার্থ ভালোবাসা। নিজেকে সামলাতে শিখো ব্রো, কারণ তোমার মন ভালো করতে কেউ বসে নেই। মধ্যবিত্ত ঘরের ছেলে আমি, পছন্দ হলেও মুখ ফুটে চাইনি। প্রতিটা স্বপ্নই দামি ছিল, যা আমি পাইনি। আমি মানুষকে অতিরিক্ত মায়া দেখাতে গিয়ে নিজেই সংস্থা হয়ে যাই। তোমাকে বলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকারও নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসায় অনুমতির প্রয়োজন নেই। স্বার্থ আর হিংসা যে সম্পর্কে থাকে ভাই, আমি সেই সম্পর্কের আশেপাশেও নাই। জীবন নিয়ে গল্প লেখা খুবই সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুবই কঠিন। আজ পর্যন্ত এমন কাউকে পাইনি যে আমাকে হারানোর বই করবে। ভালোবাসা মানেই তো দুঃখ, তবুও মানুষ ভালোবাসতে চাই। আমার মায়ের পরে আমার জীবনে সবচেয়ে বড় উপহার হলো আমার বোন, যাকে আমি আমার কান্নায় কাঁদতে দেখেছি। কিছু মানুষকে এত আপন বাবার পরও তারা আমায় কখনো বুঝলো না। যার সাথে কথা না বলে থাকা যায় না, দেখবেন তার সাথেই বেশি ঝগড়া হয়। আমি জানি আমার নাম আমার মা বাবাই দিয়েছে, তবে আমার নাম আমাকেই বানাতে হবে। বাস্তবতা শিখে গেলে মানুষ মুচকি হাসা শুরু করে। যতই খারাপ সময় হোক, আমি আমার খারাপ সময়ে একা ছিলাম। কেউ আমাকে এসে বলেনি আমি তো তোর সাথেই আছি। আমি জানি আমার অধিকাংশ বন্ধুই আমাকে গোপনে ঘৃণা করে। ব্যস্ত হয়ে যান, দেখবেন মন খারাপ হওয়ার সময় পাবেন না। যে যা ইচ্ছা ভাবুক, আমি তো জানি আমি কেমন। কারো কাছে নিজেকে প্রমাণ করার ইচ্ছা আমার নেই। কেন জানি এখন আর কাউকে বিশ্বাস করতে মন চাই না। কারো মিথ্যে ভালোবাসা পাওয়ার চেয়ে কষ্ট হলেও একা থাকা অনেক ভালো। ভালোবাসাটা শুধুমাত্র মায়ের সাথেই সুন্দর হয়, আর বাকিগুলা তো শুধু বেইমানি আর বেইমানি। তোমাকে যে আমি পাবো না সেটা আমি বুঝি, কিন্তু আমার মন বুঝে না। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো আরেকজন মা কখনোই পাবেন না। ছোট্ট একটি কথা, যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা।